নাড়াচাড়া করে নেব। নমস্কার বন্ধুরা, দীপ্তি ভিলেজ কুকিং ব্লগে আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, আজকে আবার একটা খুব সুন্দর রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি বানাবো বাদাম চা। একদম গ্রামগঞ্জে যেমন মেলাতে বা দোকানে যেমন আপনারা খেয়ে থাকেন, সেই রকমই ভাবে আমি বানাবো। তো দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিভাবে বানাই। তো আমি এখানে বাদাম নিয়ে নিয়েছি খোসা ছাড়ানো, তার সঙ্গে এখানে আমি গুড় দিয়ে নিয়েছি। তো দেখুন এখানে আমি আখের গুড় নিয়ে নিয়েছি। প্রথমে উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরে গেছে, কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, হালকা করে বাদামগুলো ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আমি এরকম একটা থালা নিয়ে নিয়েছি, থালার উপরে তেল মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার গুড়গুলো আমি দিয়ে দিচ্ছি। ভালো একটা সিরাপ বানিয়ে নেব গুড়গুলো। এবার গুড়গুলোকে নাড়াচাড়া করতে থাকবো। আমি এখানে কোনো জল ব্যবহার করব না, এইভাবেই গুড়গুলোকে নাড়াচাড়া করব। গুড়গুলোকে একদম ঘন করে জাল দিতে হবে। এইভাবেই নাড়তে থাকতে হবে, নালে লেগে যাবে তলায়। এইভাবেই নাড়তে থাকতে হবে। জাল দেওয়া হয়ে গেছে, এবার আমি বাদামগুলো দিয়ে দেবো। দিয়ে আর একটু নাড়াচাড়া করে দেবো। এরকম যেমন ফেনা ফেনা হয়ে যাবে যখন, তখনই বাদামগুলো দিয়ে দিতে হবে। তো গুড় আমার হয়ে গেছে, দেখুন কালারও বেশ সুন্দর চলে এসছে। বেশি আবার জাল দিলেও হবে না, তেতো হয়ে যাবে। তো আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার একটু এইভাবেই নাড়তে থাকবো, একটু ঠান্ডা করে নেব।
এবার আমি থালার মধ্যে ঢেলে দিচ্ছি। আমি আর 5-10 মিনিটের জন্য ঠান্ডা করে নেব। এখন গরম আছে। আমি এরকম ছোট ছোট করে সবগুলো কেটে নিয়েছি। এই দেখুন, পুরো একদম দোকানের মতন হয়ে গেছে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।